কোথায় যাবো বলছো? যে আমার আপু কাছে আপু আর কি চাচা তো বোন বাট অ্যাকচুয়ালি চাচা তো বোন না কিন্তু আমার আপন বোনের চেয়েও খুব ক্লোজ মানে একদম রক্তের সম্পর্কের বোনের মতো ওনার বাসায় গেলাম একটু বেড়াতে আসলাম কেন ওনার বাসায় যাবো কেন? আমরা তুমি গিয়ে গল্প করবো গল্প করতে কারো বাসায় যেতে হয়? আর আপুই বা কি মনে করবে? আপু বলতে কি মনে হলো আপু বাসাতেই থাকবে না আসলে হয়েছে কি আপুর কোন বান্ধবী নাকি কার জন্যই বিয়ে হচ্ছে তো 7-8 দিনের জন্য ওখানে যাবে ওখানে গেলে আপু বাসায় থাকবে না আর বাসায় কেউ নাই মানে কি আসলাম ভাই থাকবে আসলাম ভাইকে তো চিনো না আমার দুলা ভাই মানে রাত্রেপুর হাজবেন্ড হ্যাঁ ওই যে তোমার সিনিয়র বস যেতে না? আরে সিনিয়র বস মানে কি উনি তো আসলে আমার দুলা ভাই অফিসের মধ্যে খালি এমনি মাঝে মাঝে একটু বস টস ডাকি আর কি এমনিতে কিন্তু খুব বন্ধু বন্ধু সম্পর্ক আমাদের তো খালি বাসায় গিয়ে আমরা দুজন কি করব? কি করবো আমরা কি করতে পারি তুমি বলো আমরা বাসায় যাওয়ার আগে ফুটবল কিনে নিয়ে যাবো বাসার ভিতর আমি তোমাকে বল পাস করবো গোল দেওয়ার জন্য তুমি খেয়াল করবা বলটা যাতে গোলের ভিতর না ঢুকে হ্যাঁ তুমি বলটা ঠেকাবা না না বাবা আমি কোনো খালি বাসায় যাব না, ভয় লাগে। তুমি এবার খালি বসে করতেছো না হ্যাঁ আমরা কি বাসায় থাকবো না আমরা কি মানুষ না সত্যি করে বলো তুমি কি মনে করছো আমার কোনো মানে মতলবটা তো বাস এইসব কিছু মনে করতেছো তুমি তুমি এটাই মনে করছো না ছি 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 তুমি আমাকে ভুল বুঝতেছো জান, ইউ গেটিং মি রং। আমি তোমাকে যে বাইরে নিয়ে ঠিক মতো মনের কথা বলবো সেগুলো পারি না ডিপলি তোমার চোখের দিকে তাকায় থাকতে পারি না তোমার হাতটা ঠিক মতো ধরতে পারি না কি কথা বলবো তোমার সাথে বড় মানুষ তোমার দিকে তাকায় থাকে প্রাইভেসি পাই না আমি কি মনে করছিলাম আর তুমি তুমি কান্না করছো কেন বাবু? ঠিক আছে শুনো আমরা যাবো, ওকে? তুমি আমার হাতও ধরো, হাগও দিও, খুশি? ঠিক আছে শুনো বেশিক্ষণ থাকতে পারবো না কিন্তু আমি একটা ক্লাস মিস দিব, 1.5 ঘন্টা থাকতে পারবো, ঠিক আছে? দেখুন টাইম আছে না হয়ে যাবে মানে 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 1.5 ঘন্টা তো গল্প রিপিট করা যায় 2-3 বার মাস 1.5 ঘন্টা কি গল্প করবে এখন তো হয়ে যাবে গল্প শেষ হয়ে যাবে সমস্যা নেই ওকে জান বাই। বাই